আজ তোমাদের সঙ্গে একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে বোয়াল মাছের। আর এই যে শেফ হচ্ছে আমাদের শিলা ম্যাডাম। এর মধ্যে নুন দিলে দেখলাম, আর কি হলুদ দেবো, নুন হলুদ মাখাবো। আচ্ছা, নুন হলুদ মাখাবে। আর কড়াইটা হাতে নিয়েছে, এবার সেটাও উনুনে বসানো হচ্ছে আর কি। গ্যাসে বসানো হলো। একটু তেল, মানে একটুখানি আমাদের জীবনে কি তেলের কম হয়ে গেছে? না, নালে ফাটে ভীষণ বোয়াল মাছ। আচ্ছা, ভাজতে গেলে। আচ্ছা, তো তেল দিয়ে ভাজলে আর ফাটবে না? কাঁচা তেল মাখিয়ে নিলে ফাটে না? ফাটে না। বাহ, তাহলে এটা আমাদের জীবনে তেলের অভাব হয়নি, ফাটানির অভাব হয়েছে। তাহলে তেল হলুদ আর লঙ্কা, তেল হলুদ আর নুন হলুদ আর তেল, হ্যাঁ, নুন হলুদ আর তেল দিয়ে মাখানো হচ্ছে। এটা দেখো, এটা তাকাও দেখি। আমার নেই। কিছু মাছ এখানে আছে আর কিছু মাছ ভাজতে বসে গেছে। হ্যাঁ, এখন দেখাচ্ছে না, ঢাকনাটা খুলুক, তারপরে দেখাবো। মাছ প্রচন্ডভাবে ফাটাফাটি হওয়ার পর এখন এই পর্যায়ে আছে। এটা ভাজাভাজি চলেছে। এখন আমরা হাবি কি হয়ে গেছে একবারে। এখন এই চলছে মাছ ভাজা। এরকম মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে কড়াইতে ওই মাছ ভাজার তেলেই এখন ফোড়ন দিচ্ছে কালো জিরে, তাই তো? কালো জিরে ফোড়ন। এবার নুন আর হলুদ, নুন আর হলুদ এই যে জলের মধ্যে গুলে নিয়েছে। এবার সেটাই এই যে কালো জিরেটা থেকে একটু দিয়ে ফুটফুর হলো, এবার দিয়ে দিল। এবার এটা একটু কষানো হবে যতক্ষণ এর থেকে তেলটা ছাড়ছে। এটা কিসের পেস্ট? কি কি আছে? ধনেপাতা, কাঁচা লঙ্কা। রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে এবার এই তেলের মধ্যেই দিয়ে দেওয়া হলো। বাহ, এবার এই সবটাকে কি কষানো হবে? একটা দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু, হেভি। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে আরেকটু নুন স্বাদ মতো। আর কি মশলা দেবে এর মধ্যে? আচ্ছা, আর কিচ্ছু না, মানে এটা ফুটে গেলে এই মাছগুলো দিয়ে দেওয়া হবে, একটু জল দেওয়া হবে, তারপর মাছ দিয়ে দেওয়া হবে। গল্প শেষ। এই সাবাস, একদম শীতকালে হেভি রান্না এটা। টেস্টি কিন্তু হয় খুব। হ্যাঁ, একটু ধনে পাতার এখানে পরিমাণটা বেশি দিতে হবে, তাই তো? ধনে পাতাটা একটু বেশি দিতে হবে। একটা যা ভালো ফ্লেভার বেরিয়েছে না, ধনে পাতা, রসুন সবকিছু মিলেমিশে দারুণ। ফুটে গেছে দেখো ব্যাপারটা। এবার এর মধ্যে একটু আদর যত্ন সহকারে মাছগুলো দেওয়া হচ্ছে। দুমদাম করে নয়, একটু আদর যত্ন সহকারে। এই দেখো বৌদি সুন্দরভাবে যত্ন সহকারে সবগুলোর মধ্যেই কোটিংটা করে দিচ্ছে। সুন্দরভাবে এই ঝোলটা একটু ভালো করে দিয়ে দিচ্ছে, যাতে মাছের ভেতরেও এই পুরোটা চলে যায়। সবগুলো মাছের মধ্যেই এগুলো একটুখানি ভালো করে মিলিয়ে দিতে হবে। দেখো উল্টে পাল্টে দিয়ে দিচ্ছে। এত যত্ন করে বলেই ওর রান্নার এত স্বাদ হয়। এবার যা তেল ফেল ছিল, যা ছিল মশলা যা ছিল সব আরেকবার দিয়ে দেওয়া হলো এর মধ্যে, যেটুকু বেঁচে বুচে ছিল। এবার এটা একটুখানি স্লো কুক হবে। এবার এটা একটু ঢেকে দিয়ে স্লো কুক হবে। ঢাকা হবে কি? হ্যাঁ, ঢাল, একটু জল দিয়ে দিও। আচ্ছা, একটু অল্প জল দেওয়া হবে। এই দেখো একদমই অল্প জল দিয়ে দেওয়া হলো। এবার এটাকে আচ্ছা একটু নাড়িয়ে নিল, যাতে সব কিছু সবার মধ্যে ঢুকে যায়। এবার এটা স্লো কুক হবে। এই দেখো মাছ স্লো কুক হচ্ছে আর অলরেডি মাছ তেল ছেড়ে দিয়েছে। আচ্ছা, এটা কি রান্নাটা কমপ্লিট হয়ে গেল? আচ্ছা, এবার হচ্ছে এই মাছের রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর তোমরা যদি চাও তোমরাও এটা খুব ইজি, এই শীতকালে তোমরা এটা করতে পারবে। এটা মাছটা আমরা ধনেপাতা রসুন দিয়ে এটা তৈরি করা হয়েছে। যদি ভালো লেগে থাকে প্লিজ ডু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল বিন্দাস বালা। ভালো থেকো সবাই, বাই। ভালো থেকো, সুখে থেকো আর খেতে থেকো।